আসসালামুআলাইকুম and welcome back to my channel তুলনা স্টিউব। রসুন আমাদের নিত্যদিনের রান্নার সঙ্গী। মশলা হিসেবে রসুনের ব্যবহার দেখা যায় বহুকাল থেকে। তবে মশলা ছাড়াও রসুন দিয়ে তৈরি আরও অনেক ধরনের খাবার তৈরি করা যায়। তবে সবচেয়ে সুস্বাদু ও জনপ্রিয় হলো রসুনের আচার। রসুনের আচার তৈরির কিন্তু একটা পারফেকশন আছে, আদারওয়াইজ আচারটা কিন্তু খেতে সুস্বাদু হবে না। দীর্ঘদিন সংরক্ষণের টিপস সহ পারফেক্ট এই মুখরোচক রসুনের আচারটা আমি তৈরি করে দেখাবো। আমি এখানে বড় কয়েকটা রসুন থেকে কোয়াগুলো আলাদা করে প্রায় 400 গ্রামের মতন রসুনের কোয়া আমি নিয়েছি। এবার এই রসুনের কোয়ার মুখে থাকা শক্ত অংশটিকে একটি নাইফের সাহায্যে কেটে ফেলে দেব এবং এর গুঁড়ায় একটি করে আমি চিকেন শাসলিকের কাঠি দিয়ে গর্ত করে দেব। এতে করে আচারটা তৈরি করার সময় রসুনের ভেতরটা অনেক জুসি হবে, সেই সাথে আচারটা খেতে আরও সুস্বাদু লাগবে। 100 গ্রামের মতো এখানে তেঁতুল নিয়েছি। একটি বাটিতে কিছু পরিমাণে পানি দিয়ে তেঁতুলটাকে ভিজিয়ে রেখে দেব এক সাইডে। পরিমাণ মতো এখানে নিয়েছি আদা বাটা এবং সরিষা বাটা। আদা এবং সরিষাটা কিন্তু আমি পানি দিয়ে পেস্ট করিনি, আমি সিরকা দিয়ে এই পেস্টটা করে নিয়েছি যাতে করে আচারটা দীর্ঘদিন ভালো থাকে। প্রসেসটা আরও ইজি হওয়ার জন্য গুঁড়ো মশলাটা আগে থেকেই আমি তুলে নিচ্ছি। একটি বাটিতে আমি নিয়ে নেব 1 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া, 1/2 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া এবং 1 চা চামচ লবণ। লবণের পরিমাণটা এখানে চেক করে দেবেন, একটু কম বেশি হতে পারে। এদিকে তেঁতুলটা নরম হয়ে গিয়েছে, এবার এর শাঁসটা আমি আলাদা করব। বিচিগুলোকে ফেলে দিয়ে তেঁতুলের যে খাদটা রয়েছে শুধু সেটাই আমি সংরক্ষণ করব। চুলায় গ্যাসটা জ্বালিয়ে একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সরিষা তেল। দিয়ে দিচ্ছি আস্ত 5 ফোড়ন এবং শুকনো মরিচ। কিছুক্ষণ নাড়াচাড়া করে প্রায় মিনিট কানেকের মতো একটু ভেজে নিচ্ছি এই তেলের মধ্যে। ব্যবহার করছি 1 টেবিল চামচ আদা বাটা এবং 1 টেবিল চামচ সরিষা বাটা। একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি, তারপরে আমি গুঁড়ো মশলাটা দিয়ে দেব। মশলাটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। বেশিক্ষণ কিন্তু নাড়াচাড়া করতে যাবেন না, এতে করে শুকনো মশলাটা পুড়ে যাবে। তেঁতুলের মাঠটা আমি দিয়ে দিচ্ছি। একটু সময় নাড়াচাড়া করে তারপরে দিয়ে দেব রসুনের কোয়াগুলো। এবার সবকিছু একসঙ্গে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এখানে একটি টিপস আমি দিয়ে দিচ্ছি, রসুনটা কিন্তু আপনারা অতিরিক্ত সিদ্ধ করতে যাবেন না, এতে করে কিন্তু আচারটা তৈরি করার পরে দেখবেন একদম বেশি নরম হয়ে যাবে। পারফেক্ট রসুনের আচার নিয়ম হচ্ছে এই রসুনের কোয়াগুলো কিছুটা শক্ত থাকবে। চিনিটা যখন ভালো করে মিশে যাবে এবং আরও কিছুক্ষণ রসুনটা সিদ্ধ হয়ে আসবে, তখন নামানোর কিছুক্ষণ আগে আমি দিয়ে দেব সিরকা। রসুনের আচার কিন্তু মাছ, মাংস, সবজি যে কোনো কিছুর সঙ্গেই পরিবেশন করা যায়। খাবারের স্বাদটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেয় এই রসুনের আচার। আমার আচারটা তৈরি হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। একদম যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন একটি কাচের পাত্রে আমি এটা সংরক্ষণ করব। আমি কিন্তু এই বয়ামটাকে গরম পানি দিয়ে ধুয়ে তারপরে রোদে শুকিয়ে আমি একদম শুকিয়ে নিয়েছি। যে পাত্রে আপনারা আচারটা সংরক্ষণ করবেন চেষ্টা করবেন গরম পানি দিয়ে ধুয়ে তারপরে শুকিয়ে নেওয়ার জন্য। এতে করে কিন্তু বছর খানেক পর্যন্ত আচারটা রাখা যায়, নষ্ট হয়। আচারটা কিন্তু এখনও খাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত হয়নি, কারণ এই আচারগুলোকে রোদে শুকাতে হবে প্রায় 6 থেকে 7 দিন। 6-7 দিন রোদে শুকানোর পরেই আপনারা এই আচারটাকে খেতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।